আমরা মনে হয় রাস্তা ভুল করেছি। তোরা ডাকু সিং এর রাস্তায় ঢুকে গেছিস। এই রাস্তা দিয়ে কোনো পুরুষ গেলে তার ধন লুট করে নেই, আর কোনো নারী গেলে তার সম্পদ নিয়ে নেই। না, আমার ধন নেই, তোমরা আমার বউকে কিছু করবে না। এই ভালো ভালো তোর বউকে ছেড়ে দে, নইলে তোর ধন লুট করে নেবো। স্বামী, আমি তো তোমার আসল সম্পদ, আমার থেকে তোমার কাছে ধন বড় হয়ে গেল। দাদু, বাঁচাও বাঁচাও। এই বুড়ো মাল লাগি ডাকু সিং এর সাথে পাঙ্গা নেবো। এই বুড়ো হাত। আমিও যখন বেঁচে ছিলাম তখন তোদের মতো কত ডাকুর সঙ্গে আমি পাঙ্গা নিয়েছি। ছিলে মানে তুমি কে? আমি স্বর্গীয় ভূতনাথ। ভাই ভূত ভূত পালাও, পালাও, পালাও। ভয় পাস না, আমি ভূত না। দেখেছিস, বুদ্ধি থাকলে পৃথিবীর কোন শক্তি তোকে হারাতে পারবে না। বউ চলো, ডাকাতরা চলে গেছে। স্বার্থপর ভীতু কাপুরুষ, সারাজীবন বুড়ো দাদুর ঘর করবো, তবু আমি তোর সাথে যাবো না। বাবা, তোমরা কাঁদছো কেন? মুন্নিকে স্কুল থেকে নিয়ে আসছিলাম, কতগুলো ছেলে মুখে কালো কাপড় বেঁধে বাইক নিয়ে এসে ফাঁকা রাস্তায় মুন্নিকে। চল মুন্নি, তোকে নিয়ে থানায় যাবো। ওগো, তোমার পায়ে পড়ি, মেয়েটার বিয়ে দিতে হবে, তুমি চেপে যাও। কি গো, মেয়ে তো পেটে বাচ্চা, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো। ঠিক আছে। কি ব্যাপার, বিয়ে বাড়িতে লোকজন কোথায়? আসলে বিয়েটা হঠাৎ করে হচ্ছে তো, তাই কাউকে বলা হয় রে বাবা। এ মেয়ে তো রেগে হয়েছিল, এখানে বিয়ে করবো না। তুমি চলে গেলে আমার মেয়েটা লগ্নভ্রষ্ট হবে। আমি মুখ দেখাবো কি করে? বাবা, দরজা খোলো, আমার দরজা খোলো। ও পুলিশ, আমার বাবা। এ তো পয়জন খেয়েছি। গেলে গো। তো আপনার মেয়ে রেপ হয়েছিল, আমরা তো জানলাম না, ছেলে জানলো কি করে? স্যার, আমরাই মুন্নির বদনাম করেছিলাম। আমি মুন্নিকে বিয়ে করবো, আমাকে ছেড়ে দিন স্যার। কিন্তু আমি তো তোকে বিয়ে করবো না, আমি তো শাস্তি চাই। বাবা, সবাই বলে আমাকে নাকি রতন কাকুর মতো দেখতে। কি হলো, মাথা নিচু করে থাকলে সমাজের মুখ বন্ধ করতে পারবে তুমি? আমি কি তাহলে একটা অবৈধ সন্তান? ঠিক আছে, রতন কাকুর কাছে গিয়ে আমি পিতৃ পরিচয় নিয়ে নিচ্ছি। শপথ, তুই এই রতন মন্ডলের একমাত্র পুত্র, আমার সমস্ত সম্পত্তির মালিক একমাত্র তুই। না, আমিও পাবো আপনার সম্পত্তি। এই মেয়ে কে তুমি? সেটা আপনার স্বামীকে জিজ্ঞাসা করুন। মেয়েটা কি বলছে, ওর মায়ের সাথে কি তোমার সম্পর্ক ছিল? অর্ধেক সম্পত্তি কেন নেবে? এবাড়ির একমাত্র বৌমা হয়ে পুরোটাই ভোগ করো। তোর বাবার মতো স্বভাব পেয়েছিস, মেয়ে দেখলেই কি গলিয়ে দিতে হয়? আজ থেকে এ তোর বোন। মা, পদ্মা, এই তুমি একদম ছবে না আমাকে।